জি সালাম একটা সুন্দর না ওটা এই ইসমাইল সাহেব জি 4 দিন আগে আমার কাছে আসেন ওনার হাঁটু কোমর মুক্তি সি এইসব ব্যথা নিয়ে তো আমরা 4টা সেশন ওনার কাজ করেছি। তো এই 4টা সেশন কাজ করার পরে আমরা আজকে ওনাকে এই কাজগুলো করার জন্য অনুমতি দিয়েছি যাতে উনি সকল কাজ করতে পারেন এবং স্বাভাবিকভাবে জীবনে ফেরত যেতে পারেন, যাতে করে ওনার আর ভবিষ্যতে কোনো রকম এই বিষয়ে কোনো অসুবিধা না থাকে। এর জন্য আমরা সকল কাজের অনুমতি দিয়েছি। এখন ইসমাইল সাহেব আপনি বলেন তো আপনার অনুভূতি কি? আপনার কাছে যে 4 দিন আমরা চিকিৎসা নিলেন, এই 4 দিনে আপনার কি অবস্থা? 4 দিন 3 দিন না 3 দিন। আচ্ছা 3 দিন 3টা সেশনে আপনার কি অবস্থা বলেন? 3 দিনে আল্লাহর রহমতে আমি মনে করেন 90% আইছি আমার 90% আসছে। এবার একটু বসেন তো দেখি আমরা, আপনি একটু বসেন তো। হ্যাঁ পায়ের আগে বসেন, হ্যাঁ বসেন, হ্যাঁ সোজা মাটিতে লাগান, মাটিতে পাতা মাটিতে লাগান, হ্যাঁ বসেন, হ্যাঁ ছাত্রদের থেকে ছাত্রদের উঠেন বসেন। হ্যাঁ এভাবে আপনি বসতে পারতেন না, এই তো না এইভাবে বসুন কত আমি তো কাজও হয়তো না এখন এভাবে বসতে পারতেছেন। হ্যাঁ এখন তো মাশাআল্লাহ আজকে গত তারিখে তো না আজকে আরো এইটুকু বসাতে আপনি খুশি নেই? খুশি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা উঠেন দেখি, আল্লাহ দরবারে অনেক খুশি। একেবারে স্বাভাবিকভাবে উঠেন, উঠেন। আগে আগে কি করতে পারতেন না বল? আগে তো ধরেন স্যার দাঁড়াইছি তো দাঁড়ানোর মধ্যে কাইট দিলেও কাইট চলতো না। এরপরে মনে করেন ভাও তো বিয়ে করতাম হইতাম না, প্রেশার পাকে না করতে হলে দাঁড়াই করতে হলে। হ্যাঁ এখন তো মোটামুটি বহুত ভালো আছে। এখন আপনি প্রস্রাব বহুত সমস্যা আছে, এখন প্রস্রাব পায়খানা কোমর হাঁটু তারপরে কিনা বলে অন্যান্য সমস্যা মাথা ব্যথা গাঁট ব্যথা হাত ব্যথা? না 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 এটি গাঁট ব্যথা এটি কিছু নেই। আচ্ছা ঠিক আছে।